নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব কবিতার নাম নোংরা খেলা কবি হলেন সুবল চন্দ্র দাস কতই রাজা আসলো গেল আসবে আরও কত রাজ আসনে রাজাই বসে না হোক মনমত সহজে যারা গ্রহণ করে তাদের খুশি ঝরে প্রতিবাদের করুণ দশা নিত্য বিবাদ করে প্রজার জন্য ভাবেন রাজা কিসে কল্যাণ হয় পারিষদের অসভ্যতায় জীবন বিষময় সকল দোষ রাজার ঘাড়ে উত্তর কিছু নাই লাখো চক্রান্ত লাখো জনের কুবাক্যে ক্লান্ত তাই রাজার খায় রাজার পরে থাকে রাজার সাথে সুযোগ বুঝে ছবল মারে অসুস্থ হয় তাতে রাজার লোক অপকর্মের আখড়া করে তুলে বিচার কেহ পায় না হায় দেখে না চোখ তুলে খোয়া খুইর নাটক যত রাজা হবার জন্য মধুর বাক্য বলুক যত উদ্দেশ্য নাই অন্য উস্কানি দেয় কত না ভাবে অশান্ত হয় দেশ নেতা নেত্রীর নোংরা খেলা হয় না শেষ